ওয়াশিং মেশিনের আরেকটা খারাপ দিক হচ্ছে ওয়াশিং মেশিনে আপনি সেনসিটিভ জিনিসগুলো যত না দিবেন অতই ভালো, কষ্ট করে হাতে ধুয়ে ফেলবেন। এই যে ওয়াশিং মেশিনের সুবিধা অসুবিধা দুইটাই বলে দিলাম যারা ইউজ করতে চান। এই কথা হচ্ছে শুধু রোদ আর বৃষ্টি, এই ঝামেলায় আমার ওয়াশিং মেশিন অনেক দিন অন করা হচ্ছে না। তো আজকে বেশ ভালো রোদ উঠছে, ওয়াশিং মেশিনটা অন করতে হবে। অনেক কাপড় চোপড় জমে গেছে, যে পুরো ভর্তি হয়ে গেছে। এটা এখন আজকে অন করবো। আগে দেখি কোনটা কোনটা দিব, মানে একসাথে তো সব কাপড় দেওয়া যাবে না, সবগুলো তো জাস্ট রেখে দিছি। এখন আলাদা করতে হবে যে কোনগুলো একসাথে দিব। প্রিয় বাবার জিন্সের প্যান্ট আলাদা করবো, চাদর আলাদা করবো, তারপরে দিতে হবে। ওয়াশিং মেশিন অন করে দিচ্ছি, ডিটারজেন্ট এখন দিয়ে দিচ্ছি। একটু গরম পানি দিলে ভালো হতো, আমার এটার মধ্যে গরম পানির আলাদা সিস্টেম নেই, আলাদাভাবে দিতে হয়। ওয়াশিং মেশিনে মানে যতই বলুক না কেন বেশি কাপড় ধরে, বেশি কাপড় একসাথে দিলে কিন্তু কাপড় অত ভালো ক্লিন হয় না। আমার এখানে প্রায় 5.5 কেজি মতো কাপড় ধোয়া যায়, কিন্তু আমি জাস্ট 2টা চাদর দিচ্ছি। 3টা চাদর দিলেও না একসাথে অত ভালো ক্লিন হয় না। 3টা চাদর দিয়ে দেখছি জায়গা হয়, ক্লিনও হয়, মানে ওয়াশও করা যায়, কিন্তু অত ভালো ক্লিন হয় না। যারা নতুন ওয়াশিং মেশিন ইউজ করবেন তারা বিষয়টা খেয়াল রাখবেন যে ওয়াশিং মেশিনে যে কাপড় ধরলেই যে দিয়ে দেওয়া যাবে তা কিন্তু না। বেশি কাপড় একসাথে দিলে অত ক্লিন হয় না, অল্প কাপড় ধুলে ক্লিন হয়। তো আমি কাপড় নামায় রাখছি, 2-3 বারে দিব, একবারে দিব না। আর নর্মালি অন্যান্য কাপড় চোপড় আমরা যেভাবে ধুই আগে গরম পানি দিয়ে ভিজিয়ে নিলে এটা বেশি ভালো, কিন্তু আমার যেহেতু সুযোগ ছিল না এই জন্য নর্মালি জাস্ট দিয়ে ডিটারজেন্ট দিয়ে দিলাম। 41 মিনিট দেখাচ্ছে, 41 মিনিট দেখাচ্ছে। এক এক ওয়াশিং মেশিনের এক এক নিয়ম। আমারটা জাস্ট চিপে বের হবে, এরপরে ছড়াই দিতে হবে। কিছু কিছুটা তো অলমোস্ট শুকায় বের হয়, আমারটা জাস্ট চিপে বের হবে। ওয়াশিং মেশিনের আরেকটা খারাপ দিক হচ্ছে ওয়াশিং মেশিনে আপনি সেনসিটিভ জিনিসগুলো যত না দিবেন অতই ভালো, কষ্ট করে হাতে ধুয়ে ফেলবেন। এই কাঁথাটা আমার খুব পছন্দের কাঁথা ছিল, তো নতুন নতুন যখন ওয়াশিং মেশিন আমি ইউজ করি ভাবলাম পাতলা কাঁথা দিতে সমস্যা নাই, কিন্তু ওয়াশিং মেশিন এত জোরে ঘুরে এই সেনসিটিভ জিনিসগুলো কিন্তু খুব বেশি দিন টিকে না, চাদর হোক বা কাঁথা হোক। মানে এই দেখেন আমার এত সুন্দর শখের একটা কারুকাজ কি বলে আম্মু সেলাই আনাই দিছিল আমার এই কাঁথাটা, এটা ওয়াশিং মেশিনে ধুয়ে আমার এই কাঁথাটার কি অবস্থা। তো যে জিনিসগুলো এমন সেনসিটিভ আপনারা যারা ওয়াশিং মেশিন ইউজ করবেন ওই জিনিসগুলো মানে চেষ্টা করবেন হাতে ধুয়ে ফেলতে। ওয়াশিং মেশিন আছে দেখে যে দিতে হবে, দেওয়া মানে হচ্ছে জিনিসপত্র টুকটাক নষ্ট হবে, কারণ এত জোরে ঘুরে এই পাতলা কাপড়ের যে জিনিসগুলো আসলে এগুলা নিতে পারে না। সেই ক্ষেত্রে আপনি যতটা বেশি দিন ইউজ করতে পারতেন কম দিন ইউজ করতে পারবেন। আমার এটা ছিঁড়ে যাওয়াতে খুব কষ্ট পেয়েছি, এরপর থেকে আমি ওয়াশিং মেশিনে কাপড় দিই কিন্তু কম দিই, খালাই নর্মালি ধুয়ে। আজকে অনেকগুলো চাদর জমে গেছে, আমি ভাবলাম না ধুয়ে ফেলি। ওয়াশিং মেশিনে ধোয়ার আরেকটা সুবিধা যে এই যে রোদ বৃষ্টি হালকা একটু ছড়াই দিলে 10 মিনিটের মধ্যে শুকায় যাবে, কারণ অনেকটাই শুকিয়ে বের হয়। চিপার পর এতটা পানিটা কি বলে অনেকটাই পানি শুকায় যায়, তো বেশিক্ষণ লাগে না শুকাইতে। 10 মিনিটের মধ্যে করার মধ্যে 10 মিনিট দিলেই শুকায় যায়, কিন্তু আপনি যখন হাতে ধুবেন তখন তো পানি থাকে। তো এই রোদ বৃষ্টির মধ্যে যেহেতু বাইরে চলে যাবো, আমি যদি চাদরটা বাইরে রেখে যাই আস্তে আস্তে দেখবো ভিজে গেছে। এই সিজনের তো কোনো ভরসা নেই। তো এই ক্ষেত্রে শীতের কাপড় চোপড় ধুয়ে ওয়াশিং মেশিনে খুব মজা। শীতের কাপড় চোপড় হাতে ধুলে তো 3-4 দিনও শুকায় না, কিন্তু ওয়াশিং মেশিনে যেহেতু একদম চিপে বের হয়, আপনি জাস্ট 15-20 মিনিট রোদে দিয়ে রাখলেই শুকায় যাবে। এই যে ওয়াশিং মেশিনের সুবিধা অসুবিধা দুইটাই বলে দিলাম যারা ইউজ করতে চান। সুবিধা হচ্ছে আরও সুবিধা হচ্ছে যে হঠাৎ করে খালা আসলো না বা আপনি অসুস্থ, কাপড় ধুইতে হবে, ওয়াশিং মেশিনে দিয়ে দিলেন।